হ্যালো বন্ধুরা, দেখো আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা মিনি ব্লগ। তো আমরা সকাল সকাল খুব রেডি হয়ে পড়েছি, লাগেজ নিয়ে সবাই বেরিয়ে পড়েছি, নিচেই নেমে পড়েছি। ঘড়িতে তখন বাজে 4:40। আমরা পৌঁছে গেছি দমদম 1 নম্বর। এখান থেকে বাস ধরে সোজা পৌঁছে গেছি হাওড়া স্টেশন। হাওড়া থেকে ট্রেন ধরে নিয়েছি। ট্রেন ধরে এখানে আমরা ট্রেনের মধ্যে সবাই আছি। এটা হচ্ছে আমার ট্রেন জার্নি। এখানে আমার দেখো ভাগ্নি সোনাপুরি আছে, আমার ননদরা সবাই আছে, তন্ময় আছে, আমার শাশুড়ি মা আছে, পিসি পিসেমশাই সবাই আছে। তো আমরা এখানে ট্রেনে কিনা খেলাম সবাই মিলে এনজয় করতে করতে। মেচেদার চপ আমার তো দারুণ লাগলো, আমি প্রথমবারই মেচেদার চপ খেলাম। আর ট্রেনে যা যা উঠেছে আমরা কোনোটাই বাদ দিইনি, সবাই মিলে খেয়ে নিয়েছি। তা করতে করতেই আমাদের ট্রেন গন্তব্যস্থলে চলে এসছে, আমরা নেমে পড়লাম। তোমরা মনে মনে ভাবছো হ্যাঁ আমরা কোথায় এলাম, আমি সমস্ত এনজয়মেন্ট তোমাদের সাথে শেয়ার করবা। তোমরা যদি চাও আমরা কোথায় এলাম কি না ডিটেলস দেখতে, তো আমার এই চ্যানেলে আমার বড় ব্লগটাও আছে, তোমরা সেটাও দেখতে পারো। এখানে আমরা যেখানে পৌঁছালাম প্রচুর সুবিধা ছিল, সব তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরাও খুব ভালো থাকবে। ব্লগটা দেখে কেমন লাগলো জানাবে। ওকে, টাটা।